সাজায়া গুছাইয়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুছাইয়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুছাইয়া দে, সাজায়া গুছাইয়া দে মোরে সজনী তোরা, সাজায়া গুছাইয়া দে মোরে সজনী তোরা। আজ যখন আমার ছেলেকে দেখি গ্রামের সবুজ ঘাসে দৌড়াতে, ছোট ছোট পায়ে মাটির গন্ধ নিতে, পুকুর পাড়ে বসে হাসতে, তখন যেন নিজের ফেলে আসা শৈশবকে আবার ফিরে পাই। আমি খুঁজি সেই পুরনো পথ যেটা ধরে আমার স্কুলে যেতাম, খুঁজি সেই গাছতলার বিকেলবেলার আড্ডা, খুঁজি সেই বন্ধুত্ব যেখানে কিছু না থাকলেও ভালোবাসা ছিল পরিপূর্ণ। আজ আমি অর্থে অক্ষম, কিন্তু ভালোবাসার সর্বস্ব দিয়ে গেছি আমার সন্তানদের। সব স্বপ্ন হয়তো পূরণ করতে পারিনি, কিন্তু যখন দেখি ওরা গ্রামের মাঠে ছুটে বড় হচ্ছে, তখন মনে হয় হয়তো এটাই আমার দেওয়া সবচেয়ে বড় উপহার। প্রকৃতির মাঝে শিকড়ে শুয়ে বেড়া ওঠা, ওদের হাসি, ওদের চোখের আনন্দ আমাকে বাঁচিয়ে রাখে। আমি বিশ্বাস করি প্রকৃত ভালোবাসা টাকা দিয়ে নয়, সময় আর মন দিয়ে তৈরি হয়। আর সেই ভালোবাসার গল্প আজ আমার সন্তানদের চোখে মুখে লেখা। গ্রামের মিঠু পথ ধরে যখন আমার ছোট্ট ছেলে হাঁটছিল, আমি এক কোণে বসে তাকিয়েছিলাম, আর আমার বুকের ভেতর যেন হাজারটা শব্দ ছটফট করছিল। আমি তো একদিন ঠিক ওর মতোই ছিলাম, সুস্থ ছিলাম, দৌড়াতাম, হাসতাম। আজ আমি পারি না। আজ আমি শুধু দেখি আমার সন্তানরা কেমন করে ধীরে ধীরে বড় হচ্ছে, আর আমি একজন অক্ষম গরিব বাবা হয়ে 4টি সন্তানের মুখে দুমুঠো ভাত তুলে দিতেও পারি না। আমি কোনোদিন ভিক্ষা চাইনি, শুধু চেয়েছিলাম ন্যায্যটুকু। একদিন দেশের একজন ছোট্ট সৈনিক ছিলাম আমি, পানপাত করেও কর্তব্য করেছি, কিন্তু এখন যখন আমি সবচেয়ে বেশি অসহায়, তখন আমি সব থেকে বেশি অবহেলিত। আজ আমার হাসি নেই, শক্তি নেই, শুধু চোখ ভেজা কান্না আর বুক ভরা নিঃশ্বাস। সন্তানের মুখে হাসি দেখলেই চোখ ভিজে যায়, আর মনে হয়, হে আল্লাহ, আমি না পারলেও ওদের জন্য তুমি কোনো পথ খুলে দাও। আমি শুধু একজন বাবা যে এখনো স্বপ্ন দেখে সন্তানদের মুখে এক চিলতে সুখের হাসি দেখার। এখনো আশায় থাকি, হয়তোবা একটি সুসংবাদ আসবে আমার জীবনে।